হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মনিরাস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই মজাদার রেস্টুরেন্ট স্টাইলের তান্দুরি চিকেন, আর যেটা আপনারা খুবই সহজে চুলায় তৈরি করতে পারবেন। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তান্দুরি চিকেন তৈরি করার জন্য এখানে আমি 4টা লেগ পিস নিয়ে নিয়েছি। 4টা লেগ পিস প্রায় 1 কেজি। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশ দিয়ে তান্দুরি চিকেনটা বানাতে পারেন। এখানে আমি চিকেনটাকে নাইফের সাহায্যে ডিপ কাট করে নিয়েছি। এতে করে চিকেনটা ম্যারিনেট করার সময় চিকেনটার ভিতরে মশলা ঢুকবে। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য একটা মশলা তৈরি করে নিব। এজন্য একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলার মধ্যে রয়েছে দারুচিনি, এলাচ, জায়ফল, জৈত্রিক এবং পোস্তদানা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাসুরি মেথি, এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিব স্বাদমতো লবণ, মশলাটা ভালোভাবে একসাথে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে মশলাটার সাথে ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ রেড ফুড কালার। এই কালারটা দেওয়ার কারণে চিকেনটা ফ্রাই করার পরে দেখতে অনেক সুন্দর লাগবে।
মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ফ্রাই করতে চলে যাব। চিকেনটাকে ফ্রাই করার জন্য চুলায় একটি গ্রিল প্যান নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এখন আমি হাই হিটে চিকেনটার এক পাশ 1 মিনিটের জন্য ভেজে নিব। 1 মিনিট পরে চিকেনটাকে উল্টিয়ে দিতে হবে। এখন আমি চিকেনটার আরেক পাশও 1 মিনিটের জন্য ভেজে নিব। এভাবে প্রতিটা পাশ 1 মিনিট করে ভেজে নিলে চিকেনটা প্রপার ওয়েতে সিদ্ধ হয়ে যায় এবং চিকেনটা অনেক জুসিও হয়। ম্যারিনেট করে রাখা মশলা যেটা বেঁচে গিয়েছিল সেটা আমি এখন চিকেনের উপর ব্রাশ করে দিচ্ছি। চিকেনটাকে প্রতি পাশ 1 মিনিট করে ভাজা হয়ে গেলে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। এবার আমি চিকেনটাকে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে চিকেনটা পারফেক্টলি কুক হয়ে যাবে। দশ মিনিট হয়ে গিয়েছে। তান্দুরি চিকেনটা হয়ে গিয়েছে। তান্দুরি চিকেনটা একটি তান্দুরের ভিতর কুক করা হয় এবং এই তান্দুরটার মধ্যে কয়লা থাকে এবং এই কয়লাটাতে একটি স্মোকি ফ্লেভার পাওয়া যায়। এখন আমি কয়লার স্মোকি ফ্লেভারটা তান্দুরি চিকেনটাতে দিব। এখন আমি চিকেনগুলোর মাঝে একটি ছোট স্টিলের বোল দিয়ে দিচ্ছি। বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি পুড়িয়ে নেওয়া কয়লা। কয়লাটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে কয়লার স্মোকি ফ্লেভারটা চিকেনের মধ্যে যায়। তান্দুরি চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চুলায় তৈরি খুবই মজাদার রেস্টুরেন্ট স্টাইলে তান্দুরি চিকেনটা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই তান্দুরি চিকেনটা লুচি, নান কিংবা পরোটার সাথেও সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগবে। আপনারা আমার এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।